হ্যালো ফ্রেন্ডস, দিস ইজ মাই ফার্স্ট ব্লগিং ভিডিও। তো আশা করি ভালো আছেন সবাই। আমি আজ এসেছি হরিণাকুণ্ডু উপজেলা, ঝিনাইদহ জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলায়। তো এখানে একটি ড্রাগন বাগান আছে, খুবই বড়। তো আজকে আমরা এই ড্রাগন বাগান দেখব। তো চলুন যাই, দেখা যাক। ফ্রেন্ডস, ঢাকা থেকে যারা এই ড্রাগন বাগানটি দেখতে চান তারা ঝিনাইদহ নেমে ঝিনাইদহ হরিণাকুণ্ডু সড়কের চারতলা নামক স্থানে এটি অবস্থিত। ঝিনাইদহ থেকে হরিণাকুণ্ডু সড়কে 18 কিলো এর দূরত্ব। তো এখানে যারা যেতে চান তারা যেতে পারবেন এদের অনুমতি নিয়ে। Artlist.io Music licensing reimagined. Artlist.io Music licensing reimagined.